আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান বাংলা 100 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের নতুন মডেল এবং নতুন ডিজাইন এবং 2021 সালের নতুন মডেল নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্ট্রিট অ্যাড্রেস 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 08450618840 01377198584। এই নম্বরে কল করে অনলাইন করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনজনদের সুস্থ রাখার চেষ্টা করুন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। তাহলে অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব এবং 2021 সালের নতুন মডেল কিন্তু একেবারে দেখেন একদম নিউ মডেল। এবং দেখেন বিলেটটা দেখেন খুবই সুন্দর, একদম কার্ভ 3 পাখা কিন্তু ডিজাইন দিয়ে 3টা পাখা। দেখেন পাখা কিন্তু 3টা এবং পাখাটা কিন্তু কার্ভ খুব সুন্দর কিন্তু পাখাটা এবং ডিজাইন কাঠ কালার ডিজাইন, পাখাটায় কাঠ কালার ডিজাইন এবং বডিতে কিন্তু খুব সুন্দর কাঠ কালার ডিজাইন করা কিন্তু দেখেন খুবই সুন্দর একদম আনকমন এবং অনেক বাতাস এবং সাউন্ডলেস এবং শব্দহীন এই সিলিং ফ্যান। কোনো শব্দ হবে না এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং অনেক বাতাস। আর দর্শক, এই পাখাটা দেখেন, পাখাটা কিন্তু আমরা একদম খুবই সুন্দর এবং ডাস্টবিন এবং কোনো ময়লা জমবে না, খুবই সুন্দর এবং আর পাখাটা কিন্তু দর্শক তৈরি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি। আর মোটরটা দর্শক দেখেন, মোটরটা অনেক হেভি মোটর কিন্তু এটা অনেক হেভি মোটর। এটা মোটরটা কিন্তু তৈরি আপনার সম্পূর্ণ মানে 100% কপারে তৈরি। এখন লেখা আছে দর্শক, এই দেখো থেকে লেখা আছে 100% কপারের তৈরি, যা আপনার দীর্ঘমেয়াদী টেকসই এবং মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃত। প্রতিটা ফ্যানের বডির ভিতরে আপনি দেখবেন খোদাইকৃতভাবে এবং সাল লেখা থাকবে, 2021 সাল খোদাইকৃত লেখা থাকবে। আপনার দর্শক, এই যে সামনে আর একটা কালার আসতে আছে ব্ল্যাক কালার, এটার মধ্যে ব্ল্যাক কালার আসতে আছে সামনে, এটা পাবেন ব্ল্যাক কালারটা পাবেন, খুবই সুন্দর এবং আনকমন ও নতুনত্ব। দর্শক, আপনাকে কীভাবে অরিজিনাল প্রোডাক্ট আপনি চিনবেন সেটা আপনি দেখা যাচ্ছে। সেটা লাগে আপনি প্রতিটা ফ্যানের গায়ে দেখবেন, আপনার আমার প্রতিটা প্রোডাক্টের গায়ে দেখবেন এই যে মেড ইন পাকিস্তান, একদম মেড ইন পাকিস্তান। দর্শকে দেখেন মেড ইন পাকিস্তান এবং 2021 সাল যে বলছি আপনাদের, এই দেখেন 2021 সালে আপনার খোদাই করতে একদম নতুন মডেল এবং নতুন ডিজাইন এবং নাজির স্ট্যান্ডার্ড এবং পিওর কপার লেখাই আছে একেবারে। এবং বিলেটটা দেখেন খুবই সুন্দর এবং ডাস্টবিন খুব গ্লেজিং একটা বিলেট দেখেন খুবই সুন্দর এবং নতুনত্ব এবং অরিজিনাল পাক পাঞ্জাব সুপার ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান, অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি একটা সিলিং ফ্যান দেখেন খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। দর্শক, যারা ভালো মানের অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, দীর্ঘমেয়াদী টেকসই দর্শক এবং অনেক বাতাস এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন সিলিং ফ্যান। আর দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে আপনাদের হাতে তুলে। দর্শক, এটা প্রাইসটা রাখবো অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা অরিজিনাল পাকিস্তানি 3 পাকার ডিজাইনেবল একটি সিলিং ফ্যান, খুবই সুন্দর দর্শক, মাত্র 6500 টাকায়। দর্শক, আমার ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যদি ঢাকার ভিতরে অর্ডার করেন আর সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্ট্যাটাস 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 01450618840 01377198584। এই নম্বরে কল করে অনলাইন করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।